বাড়ি থেকে ব্লগটা শুরু হচ্ছে। আর সাইকেলে এই ফ্রিটা খারাপ হয়েছে, এখন এই ফ্রিটা এখন লাগাতে যাব। চলো দেখো, ওখানে এসে গেছি আর ওখানে সাইকেল, এখন সাইকেলে ফ্রি হুইলটা লাগানো হবে। ফ্রিটা লাগানো হচ্ছে, কাউ খুলছে এখন। চাকাটা খুলে নিল, এখন ফ্রিটা খোলা হচ্ছে। ফ্রি এখানে খোলা হয়ে গেছে, এখন এই নতুন ফ্রিটা লাগানো, কাকু এই ফ্রিটা এখন লাগানো হচ্ছে। দেখো তোমরা, এখন সাইকেলে ফ্রি হুইলটা লাগানো হয়ে গেছে, কাপড় লাগাচ্ছে। সাইকেলে ফ্রি হুইলটা লাগানো হয়ে গেছে, আর এই তো ফ্রি হুইল। ফ্রি হুইলটা লাগানো হয়েছে। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অ্যান্ড ফলো।